আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পুরাতন মেশিনের রিভিউ। আর আজকে বিশেষ করে যে মেশিনটা দেখাবো এটা হচ্ছে সাইফিং কোম্পানির চিটাগাং বিল্ডার্সের 12 ঘোড়া ইঞ্জিন। আর এই ইঞ্জিনটা আমরা কত টাকায় সেল করব আর এটা স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাবো, বিস্তারিত সব কিছুই জানতে পারবেন। বিশেষ করে 12 ঘোড়া ইঞ্জিন যাদের প্রয়োজন আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। আর ইঞ্জিনের প্রাইসটা কেমন অবশ্যই আপনাদেরকে বলে দেব। আর তার আগে সবচাইতে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে স্টার্ট দিয়ে আমরা মেশিনটা দেখবো যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন, এটা কি কন্ডিশনে আছে, বিস্তারিত আমরা সব কিছু জানতে পারবো স্টার্ট দিলেই। তো আমরা মেশিনটা আগে স্টার্ট দিই। স্টার্ট দেন মেশিন স্টার্ট দেন। ফার্স্ট টাইম আমরা মেশিনটা সাউন্ড আগে শুনিনি। আচ্ছা, মেশিনটা এখন আমরা কাছ থেকে দেখাই, কাছ থেকে সুন্দরভাবে দেখাই। এটা হচ্ছে এই ইঞ্জিনটা হচ্ছে সাইফিং কোম্পানির, আর এটা হচ্ছে চিটাগাং বিল্ডার্সের। তাহলে এটা হচ্ছে সাইফিং কোম্পানি চিটাগাং বিল্ডার্সের। হ্যাঁ, এটা কত ঘোড়া ইঞ্জিন? এটা সাইফিং 12 মেশিন, অর্থাৎ 12 ঘোড়া। 12 ঘোড়া বা 12 মেশিন, 12 মেশিন অনেকে বলে। এটা আমরা একটু কাছ থেকে সবাইকে দেখাই, হ্যাঁ আর হ্যাঁ, আমরা বলে দেব অবশ্যই অবশ্যই এটা কত টাকায় সেল করবে, একটা ফিক্সড ফিক্সড বলে দেব। আর যারা বিশেষ করে ভিউয়ার্স আছে, হ্যাঁ, এদের জন্য মানে কিছু যদি ডিসকাউন্ট থাকে সেটাও আমরা বলে দেব। ঠিক আছে, যারা ভিডিওটা দেখে বা ইঞ্জিনটা নিতে চাচ্ছে, তো আমরা ইঞ্জিনটাকে কাছ থেকে দেখি, যাতে যেই ভাই এই ইঞ্জিনটা নিক এই ভিডিওটা সাথে সাথে ইঞ্জিনটা মিলাই নিতে পারে, ভিডিওটা ডাউনলোড করে রাখলে সুবিধা হবে। আচ্ছা, তাহলে আমরা দেখি ভালোভাবে। এখন এটা হচ্ছে সামনের ভিউ, কোম্পানি নেবেন তা বলবেন। হ্যাঁ, এই হচ্ছে ইঞ্জিনের সামনের ভিউ। আচ্ছা, এই সামনের সাইডটা হচ্ছে এরকম পুরানো যা হয় আর কি। হ্যাঁ, মানে যেহেতু সেকেন্ড হ্যান্ড ইঞ্জিন, এটা তো আর নতুন না, আমরা সব কিছু দেখবো। এটা হচ্ছে সাইড কভারটা। সাইড কভারে অরিজিনাল কালার কিছু আছে, কিছু নাই, মানে সেরকম ভাবে অরিজিনাল নাই আর কি। যেভাবে নতুন কালেকশন যেভাবে এভাবে আছে ওইভাবেই কিনে রাখছে, মানে আমরা শুধুমাত্র নিয়ে এসে এই ভিডিওটা বানাচ্ছি। এটা হচ্ছে মেন চাকা। ইঞ্জিনটা মেন চাকাটা দেখছে। এরপরে যে সাইলেন্সারটা আছে অরিজিনাল সাইলেন্সার, এটা অরিজিনাল সাইলেন্সার। এরপরে আছে এই যে হাওয়া এয়ার কুলার যেটা হাওয়া টানে বা ছাড়ে, এটা হচ্ছে এয়ার কুলার। এরপর দেখলেই আসলে কাস্টমাররা দেখলে বুঝতে পারে যে এটা যেহেতু আমরা পুরানো মেশিন, যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড চিটাগাং বিল্ডার্সের সাইফিং 12 ঘোড়া ইঞ্জিন। ঠিক আছে, আচ্ছা, আমরা এই সাইডটা সম্পূর্ণ দেখালাম যাতে ভিডিওর সাথে মিলাই নিতে পারে। যে হ্যাঁ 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 হ্যাঁ, নতুন করে ছবি তুলে দেওয়া লাগবে না, আর যেহেতু রেট শো আমরা বলে দেব। প্রতিটা সাইড একটু সুন্দরভাবে দেখাই, ক্লিয়ার ভাবে দেখাই, একেবারে সুন্দরভাবে।
আচ্ছা এই বলে তার দেখছি এটার মানে লাইটের তার নাকি? আচ্ছা এটা লাইটের তার, এটা এই যে হেডলাইট শো আছে না, ও মানে হেডলাইটের তারটা এই হেডলাইটের এটা ডাইনামার তার আর কি। এটা ডাইনামাইট। সামনে লাইট শোর তার এটা। ও আচ্ছা আচ্ছা। আর এর সাথে যে মেন চাক্কা আছে না, হ্যাঁ, হ্যাঁ। মেন চাক্কার সাথে এর একটা কয়েল আছে, ম্যাগনেট আছে, ম্যাগনেটের সাথে এখানে কারেন্ট আসবে, কারেন্টটা মানে এখানে ওই হেডলাইট লাইটটা ওখানে জ্বলবে আর কি। জ্বলবে আর কি। আচ্ছা আর আমরা সাইড কভারটাও তো দেখা দিলাম, চারি সাইড দেখানো হয়ে গেছে, এখন প্রাইসটা বলতে হবে। হ্যাঁ আপনি একটু এই সাইড আসেন। আচ্ছা মেশিং এর প্রাইস তো আমরা বলবো ইনশাআল্লাহ। মেশিনটা তো আমরা চারি সাইড দেখালাম, হ্যাঁ আর যেহেতু চারি সাইড দেখালাম মেশিং এর প্রাইস বলে দেবো। যে ভাই নিক এই ইঞ্জিনটা, যেহেতু একটা ইঞ্জিন আমরা দেখাচ্ছি, আমাদের কাছে তো অনেক ইঞ্জিন এদিকে আছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ওদিকে আর যাবো না, এই ইঞ্জিনটার প্রাইস আমাদের বলতে হবে। আর বিশেষ করে কত টাকায় সেল করবেন, তাহলে একটা রেট বলেন। আসলে এটা তো পুরানো, আমারই চালু হবে না বা কেউ দিবে না বা আমরা বেচতে পারবো না, যেটা একটা ব্যবসার ক্ষেত্রে। হ্যাঁ এটা আমি সেইভাবে বলে দেবো। এটা যদি এটা 12 ঘোড়া চিটাগাং বিল্ডার্সের সাইফিং ইঞ্জিন, এটা ফিক্সড একটা রেট বলে দেবো 15,500 টাকা দাম নেব, মানে 500 টাকা দাম নেব। আচ্ছা এখন যারা বিশেষ করে আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে, যে কোনো এক ভাই হয়তো ইঞ্জিনটা নেবে, তো ওনার জন্য মানে মিষ্টি খাওয়া বলে, হ্যাঁ অনেক সময় আছে আত্মীয় বাড়ি গেলে তো 1 কেজি মিষ্টি নিয়ে যাওয়া লাগে, তো মিষ্টি খাওয়া বলে কিছু ডিসকাউন্ট করতে হবে। ফিক্সড প্রাইসের পরে আমি এই কথাটা বলবো বলে আগে বলিনি। আসলে ঠিক আছে, আর না বললে না, যেহেতু কথা একটা বলে ফেলেছে, আর এই কথাটা রাখতে হবে। তো বেশি একটা করতে পারবো, যেহেতু এখন 1 কেজি মিষ্টির দাম কোনো জায়গায় 800 নেয়, কোনো জায়গায় 1000 নেয়, কোনো জায়গায় 600 নেয়, আমি অত কিছু দিতে পারবো না। হ্যাঁ সব রকম আছে, অত কিছু আমি রাখতে পারবো না, যেহেতু কথা একটা বলছেন রাখতে হবে, যার কারণে আমি 15,500 টাকা বলছে, সে জায়গায় আমি 15,000 টাকা ফিক্সড, মানে 15,000 টাকা ফিক্সড আর এই 500 টাকা ডিসকাউন্ট, মানে ওটা মিষ্টি খাওয়ার জন্য। মানে যে ভাই মেশিং নিক বলবো তো ওই পকেট এর জন্য 500 টাকা ডিসকাউন্ট, আর 15,000 টাকা আমাদের ওই যে একটা দাবি করছেন হ্যাঁ, হ্যাঁ। যে কিছু ডিসকাউন্ট করা যাবে কিনা, যার কারণে 500 টাকা ছাড়ছে। আমি 1 কেজি মিষ্টির দাম ছাড়তে পারছি না, অনেক জায়গায় অনেক রকম দাম। হ্যাঁ অনেক জায়গায় অনেক রকম দাম আছে, আর আমাদের কাছে তো সকল ধরনের মডেলের মেশিন আছে। কারো যদি এই 12 ঘোড়া বাদে অন্য মেশিনও লাগে, সেক্ষেত্রে কল দিলেও মেশিন পাবে। বা এই 12 আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির মেশিন পাবে, মানে 12 ঘোড়ার ভিতরে অন্য মেশিন নিতে চাইলেও মানে কল দিলে পারে পাবে, ঠিক না? সব রকমের কন্ডিশনের মেশিন তো আমরা এখানে দেখতে পাচ্ছি, অ্যাভেলেবল মেশিন আছে। তো যাই হোক এটার প্রাইস তাহলে কত বললেন? ফিক্সড 15,500 বলছিলাম, ওই ডিসকাউন্ট করলাম না, না আর কখনো সম্ভব হবে না, মানে 15,000 টাকা হলে ছেড়ে দেবো। আর বাংলাদেশের যে আমার রেট 15,500, কিন্তু ওই যে দাবি করছেন 500 টাকা মিষ্টি খাওয়ার জন্য, যার কারণে আমি 15,000 টাকা। আচ্ছা এই মেশিনটা ধরেন যে ভাই নিক, দেখা যাচ্ছে বাংলাদেশের 64টা জেলায় যেখান থেকেই নিক ওখানে দিতে পারবে। হ্যাঁ মানে ইনশাআল্লাহ, এটা কোরিয়ারের মাধ্যমে। আর এটা মানে কোরিয়ারে যদি আমি সাপোজ ঢাকা থেকে নিই, কত খরচ আসতে পারে? ঢাকা থেকে নিলে যে সর্বোচ্চ খরচ আসতে পারে মানে শুধু ইঞ্জিন আপনার 1600 থেকে 1500 টাকা, মানে 1500 টাকা, মানে এরকম এর ভিতরে থাকবে। হ্যাঁ 1500 টাকা যদি আসে, আর মেশিং এর প্রাইস আছে 15,000, তাহলে হচ্ছে 16,500 টাকা হলে ইঞ্জিনটা ওনার বাসায়। হ্যাঁ মানে 15 থেকে 1600 টাকা লাগতে পারে, কিন্তু আমরা এই দোকানে রেখে আমরা যদি অফিসে যাই, তো কোরিয়ার সার্ভিস অফিসে মেশিনটা না নিয়ে যাওয়া পর্যন্ত ওরা রেটটা বলতে চায় না, তো আমরা সেইভাবে অনুভব একটা আইডিয়া করে 15 থেকে 1600 টাকা কোরিয়ার খরচ আসতে পারে। মানে 15 থেকে 16,000 এর ভিতরে মানে মেশিনটা ওনার। হ্যাঁ ইনশাআল্লাহ জেলায় যে জেলায় হ্যাঁ ওই জেলায় চলে যাবে, নিজ খরচ চলে যাবে। আচ্ছা তো তাহলে ইঞ্জিনটা আমরা তো স্টার্ট দিয়ে সুন্দরভাবে দেখালাম, আর ইঞ্জিনের কন্ডিশন কেমন আছে না আছে সবকিছু যেই ভাই ভিডিও দেখুক উনি তো বুঝতে পারবে। হ্যাঁ ইনশাআল্লাহ। আর ইঞ্জিনটা হচ্ছে 12 ঘোড়া, 12 ঘোড়া, আর আমরা রেট বলছি 15,000 ফিক্সড। 15,000 ফিক্সড। আচ্ছা